সাবজেক্ট বেঙ্গলি, চন্দ্রবিন্দু যোগে শব্দ গঠন, পাঁচ ফাঁদ পেঁচা চাঁদ শাক বাঁধা বাঁশ দাঁত বাঁচা হাঁস বাঁধ কাঁচা সাঁচ আঁখি ছাটা ইঁদুর বাচন চাঁদোয়া সিঁদুর বাচর বাদর এচোর আধার পাজর ঝাঁঝালো আঁচল তেঁতুল ধোঁয়াটে কাকন ঝাঁকুনি সাঁতার সিঁদুর মেখে ইঁদুর এলো পেঁচার সে কি হাসি বাদর বলে আয়না কাছে আমি যে তোর মাসি হাঁসের বাড়ি কাশের বনে সাঁঝ আকাশে চাঁদ তেঁতুল গাছে ঝুলছে কেউই ভূত পেতেছে ফাঁদ বাঁকা নদীর ধারে চাঁদ মিয়ার বাড়ি সেখানে শিয়ালেরা রোজ উঁকি মারে চাঁদ মিয়া হাঁস পোষে তার বাড়ির পাশে বাঁশ ঝাড় সেখানে পেঁচা ডাকে ভয়ে মিয়ার দাঁত কপাটি লাগে ওর মা ওকে আঁচলে ঢেকে রাখে বাদর তেঁতুল গাডালে ঝাঁকুনি দেয় পেঁপে গাছ থেকে কাঠবিড়ালি দৌড়ে পালায় রাতে চাঁদে উঠলে আকাশে সাদা মেঘ সাঁতার দেয় সীমার মা শাক বাজায় বাতাস কেঁপে কেঁপে ওঠে পেঁচা কাঁচা চাঁদ এচোর সাঁতার তেঁতুল পাঁজর কাঁঠাল আঁচল কাকন চন্দ্রবিন্দু যোগে সাতটি শব্দ বাঁশ চাঁদ কাঁচা পাঁচ নেক্সট জফলা যোগে ঐক্য অদ্য তথ্য রম্য নস্য সহ্য পথ্য সত্য সত্য বলো সুপথে চলো মিথ্যা কখনো নয় ভাগ্য যদি গড়তে চাও দূর করো সব ভয় ঐক্য যদি গড়তে পারো নিজের দেশের জন্য সবাই তোমায় বাসবে ভালো করবে ধন্য ধন্য কল্যাণ সদা সত্য কথা বলে সে কখনো সে মিথ্যা বলে না সে নিত্য যাহা পড়ে নিত্য তাহা অভ্যাস করে কল্য অভ্যাস করিব বলিয়া কোনো কাজ ফেলিয়া রাখে না সে কদাচ পিতামাতার অবাধ্য হয় না কাহাকেও সে কুবাক্য বলে না যে পড়ায় আলস্য করে সে বিদ্যা লাভ করিতে পারে না যে কুবাক্য বলে সকলেই তাহাকে ঘৃণা করে সভ্য সমাজ তাহাকে সহ্য করিবে না শূন্যস্থানে সঠিক জফলাযুক্ত বর্ণ বসিয়ে শব্দ গঠন করো উজ্জ্ব লভ্য সহ্য নস্য পাদ্য শিষ্য লাবণ্য অসাধ্য আরোগ্য ঔদাস্য আলস্য ঔদাস্য অসাধ্য অবাধ্য এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গম্য অগম্য অভ্যাস লাবণ্য অসাধ্য শ্যামল বিবেচ্য